হাই ইচ অ্যান্ড এভরিওয়ান। তো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে হার্ট সাউন্ড লাভ ড্যাম। আমরা এই যে বেঁচে আছি, আমাদের যে হাঁটা চলাফেরা করতে পারছি, সেটার মূল মূল যে আছে, মূলে যে আছে সেটা হচ্ছে হার্ট। তো হার্টের যে সাউন্ড, আমরা যে হৃদয়ের যে ধ্বনি শুনতে পাই, সেই হৃদয়ের ধ্বনিটা কীরকম এবং সে তার শব্দ কেমন, সেই শব্দ সম্বন্ধে আজকে পড়বো, বা সেই শব্দগুলো কখন হয় সেই সম্বন্ধে আমরা আজকে পড়বো। তো প্রথমে যদি বলে বলে রাখি, আমাদের বডির মধ্যে মেন রক্তের পাম্প পাম্প হিসেবে কাজ করে হার্ট। তাহলে আমাদের বডির মধ্যে মেন পাম্প হিসেবে কাজ করে কে? এই মেন পাম্প হিসেবে কাজ করে এই হার্ট। ঠিক আছে? যেমন আমরা ঘরে সাধারণত কী করি? ঘরে সাধারণত একতলা থেকে, ফার্স্ট ফ্লোর থেকে এবার গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা যখন একতলা, দুতলা, তিনতলা করে এই জলটাকে একদম গ্রাউন্ড লেভেল থেকে, একদম জলস্তর থেকে ওপরে তুলি। তেমনই এখানে হার্ট কী করে? হার্ট সাধারণত আমাদের বডির মধ্যে এ রক্তকে চুল চুল একদম মানে ব্রেন থেকে শুরু করে নিয়ে একদম, যদি আমরা বলি পায়ের আঙুলের যে ফ্যালিঞ্জেসগুলো আছে, সেই ফ্যালিঞ্জেসের যে ফ্যালিঞ্জেস স্ট্রাকচার বা আঙুলের যে স্ট্রাকচার, ওই আঙুলের স্ট্রাকচার অবধি নিয়ে যায় হচ্ছে কি? হার্ট। হার্টের পাম্পিং করার কারণেই আমাদের গোটা বডির মধ্যে রক্ত কী করে? সার্কুলেট করতে পারে। যদি হার্ট পাম্পিং না করতো তাহলে রক্ত কিন্তু সার্কুলেট হতো না। তো আজকে আমরা প্রথমে পড়বো হার্টের সার্কুলেশন নিয়ে, বা হার্ট কীভাবে ক্রিয়াশীল হচ্ছে। প্রথমেই জেনে রাখা ভালো, হার্টের এই যে ক্রিয়াশীলতা, একে আমরা একটা ইউনিটে যদি ভাগ করি, তাহলে সেই ইউনিটটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল। সেই ইউনিটটা হচ্ছে কি? কার্ডিয়াক সাইকেল। এখানে আমরা পড়বো কার্ডিয়াক সাইকেল। তাহলে এই কার্ডিয়াক সাইকেলটা কী জিনিস সেটা আজকে আমরা পড়বো। কার্ডিয়াক সাইকেল মানে আমরা অধিকাংশ জনাই জানি যে মিনিটে আমাদের হার্ট 70 থেকে 75 বার, 70 থেকে 75 বার, আর গড়ে গড়ে 70 থেকে 75 বার আর বিট করে। গড়ে 70 থেকে 75 বার বিট করে। বিট করার অর্থ কি? একবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয়, একবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয়। মানে হার্টের সিস্টোল এবং ডায়াস্টোল ঘটে। ঠিক আছে? ওর জন্য আমরা সাধারণত 2 ধরনের ব্লাড প্রেশার পেয়ে থাকি। একটা সিস্টোলিক প্রেশার, একটা ডায়াস্টোলিক প্রেশার। তাহলে 72 থেকে 75 বার কী হয়? 72 থেকে 75 বার আর হার্টটা বিট করে। তাহলে 72 থেকে 75 বার কত মিনিটে? 1 মিনিট। 1 মিনিট মানে আমরা জানি সেকেন্ড, 7 সেকেন্ড। তো এখানে আবার একবার হার্ট বিট করতে তাহলে কত সময় লাগবে? এটা পাতি একটা অঙ্ক, পাতি একটা আমাদের ঐকিক নিয়ম। সেটা হচ্ছে 60 ডিভাইডেড বাই যদি আমরা 72 করি বা 75 করি, তাহলে যেটা আমরা পাই ওই অ্যাপ্রক্স 0.8 সেকেন্ডের মতো পাবো। তো তাহলে এই 0.8 সেকেন্ড, একবার হার্টটা কী করতে? বিট করতে, মানে হার্টটাকে একবার বিট করতে এর সময় লাগে কত? 0.8 সেকেন্ড। একবার হার্ট বিট মানে, একবার হার্ট বিট মানে কি? একবার হার্ট বিট মানে কি? একবার হার্ট বিট মানে হচ্ছে একবার হার্টের সিস্টোল, একবার কি? একবার হচ্ছে ডায়াস্টোল। সিস্টোল আর ডায়াস্টোল এই দুটো মিলে হচ্ছে কি একটা হার্ট বিট তৈরি হয়। একটা হার্ট বিট তৈরি হয়। তো এটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল। কার্ডিয়াক সাইকেল কী নিয়ে গঠিত? একটা হার্টবিট নিয়ে সাধারণত কার্ডিয়াক সাইকেল গঠিত হয়। কবার থেকে কবার? এই 75 আমাদের 1 মিনিটে সাধারণত 72 থেকে 75 বার হয়। কিন্তু যদি একবার হার্টবিটে আমার কতক্ষণ লাগে সময়, সেই সময় বলতে গেলে সেই সময় লাগে হচ্ছে আমাদের 0.8 সেকেন্ড। এবারে এই হার্টের যে 2 ধরনের গহ্বর থাকে হার্টের মধ্যে। কী কী থাকে হার্টের মধ্যে যদি আমরা একটু দেখে নিই, তাহলে হার্টের মধ্যে সাধারণত 2 ধরনের গহ্বর থাকে। সেই 2 ধরনের গহ্বরটা কী? সেই 2 ধরনের গহ্বরটাকে, একটাকে বলে হচ্ছে, এটা আমাদের যদি হৃদয় জানি, হৃদয়, আর হৃদয়ের মধ্যে এটা হচ্ছে কি? সেপ্টাম। এটা এটা ইন্টার আ এটা হচ্ছে কি? এটা ইন্টার আর্টেরিয়াম সেপ্টাম, আর এটা ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম। ঠিক আছে? এই ইন্টার আর্টেরিয়াম সেপ্টাম আর ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম। তো এখানে এখানে কি থাকে? আর্টেরিয়াম থাকে। এখানে কি থাকে? এখানে আর্টেরিয়াম থাকে। এখানে কি থাকে? আর্টেরিয়াম থাকে, আর্টেরিয়াম। আর এইখানে নিচে কি থাকে? এই নিচে যে গহ্বরটা থাকে সেটাকে বলে ভেন্ট্রিকেল। কি বলে? ভেন্ট্রিকেল বলে। ভেন্ট্রিকেল বলে। তো হার্টের পাম্পিং কীভাবে হয় সেটা আমরা দেখব। সাধারণত সাধারণত এখানে যে আর্টেরিয়ামটা যায়, এই আর্টেরিয়ামটা এবং এই ভেন্ট্রিকেলের সংকোচন প্রসারণ হয়। এই আর্টেরিয়াম এবং ভেন্ট্রিকেলের সংকোচন প্রসারণ কিন্তু আবার একসঙ্গে হয় না। আমরা যদি ভাবি যে সংকোচন একসঙ্গে হচ্ছে, তাহলে হয় না। সংকোচন একসঙ্গে হয় না, প্রসারণও একসঙ্গে হয় না। কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, সেটা হচ্ছে 0.4 সেকেন্ড একটা সময় থাকে। যখন হচ্ছে কি? এই যে অলিন্দ এবং নিলয় আছে, এই অলিন্দ এবং নিলয়ের উভয়ের প্রসারণ একসঙ্গে ঘটে। ঠিক আছে? এটা আমরা দেখে নেবো এবারে এই জিনিসটা। প্রথমে যদি ধরা যাক আমাদের অলিন্দ যেটা আছে, মানে এইখানে এই জায়গাটাতে অলিন্দ অবস্থান করে। এই জায়গাগুলোতে অলিন্দ অবস্থান করে। তো এই হার্টের বা হৃদয়ের যে জায়গাগুলো অলিন্দ অবস্থান করছে, এখানে যদি প্রথমে সিস্টল শুরু হয়, অর্থাৎ সংকোচন শুরু হয়, বা প্রথম যদি এখানে কন্ট্রাকশন শুরু হয়, আমরা এখানে আরেকটা প্রসেস হয়, যেটা কী হবে সেটা আমরা পরে জানবো। যে এসএ নোড, এভি নোড, এই জায়গাগুলো আমরা পরে জানবো। কীভাবে এখানে সাধারণত তড়িৎটা প্রবাহিত হয়, সেগুলো আমরা পরের বিষয়। আমরা এটা পরে জেনে নেবো। তো এখানে যেটা হচ্ছে, যদি আর্টেরিয়ামে একটা কোনো
ইম্পালস আসে এবং ইম্পালসটার জন্য কন্ট্রাক্ট হয় যদি আর্টেরিয়ামের সিস্টল হয়, তাহলে আর্টেরিয়ামের সিস্টল কতক্ষণ ধরে হয়? 0.1 সেকেন্ড ধরে হয়। এটা আমরা দেখতে পাচ্ছি 0.1 সেকেন্ড ধরে হয়। তারপরে কী হয়, আর্টেরিয়ামের সিস্টল হলে এই রক্তটা সাধারণত কোথায় হয়? আমরা জানি সংকোচনের ফলে রক্তটা কোন দিকে, এইদিকে বাইকাসপিড ভালভ হয়ে নিচের দিকে নিচের দিকে নেমে চলে আসে কোথায়? লেফট ভেন্ট্রিকল, লেফট আর্টেরিয়াম থেকে কোথায় নেমে চলে আসে? লেফট আর্টেরিয়াম থেকে সাধারণত লেফট ভেন্ট্রিকলের দিকে এই ব্লাডটা ফ্লো হয়। এইখানে আগে থেকে সাধারণত 70% ফিল আপ থাকে, আগে থেকে সাধারণত 70% ফিল আপ থাকে এবং পরবর্তীতে কী হয়, ওই 1 সেকেন্ডের জন্য আরও 30% ব্লাড আর লেফট ভেন্ট্রিকলে চলে আসে। এবং লেফট ভেন্ট্রিকলে চলে আসার ফলে এইখানে যে বাইকাসপিড ভালভগুলো থাকে, সেই বাইকাসপিড ভালভগুলো কী হয়, বন্ধ হয়ে যায়। তখন এখানে কী হয়, এই ভেন্ট্রিকলের কন্ট্রাকশন শুরু হয়। এই ভেন্ট্রিকলের যে রিসেপ্টরি যে কোষগুলো থাকে, সেই কোষগুলো কী বলে, যে এখানে টান পড়ছে, অর্থাৎ রক্ত প্রবেশ করার ফলে স্ট্রেচ ফিলিং যে রিসেপ্টরি সেলগুলো থাকে, সেই স্ট্রেচ ফিলিং রিসেপ্টরি সেলগুলো বলে যে আমাদের টান পড়ছে, এবং তখন এদের কী হয়, তখন এইখানে আবার নতুনভাবে স্টিমুলাস আসে এবং এই মাসেলগুলোকে বা হার্টের যে মাসেলটা অবস্থান করছে এখানে, এই মাসেলগুলো কী বলে, কন্ট্রাক্ট করতে, এবং তখন এরা কন্ট্রাক্ট করে এবং এখানে তখন কী শুরু হয়, লেফট ভেন্ট্রিকলে তখন শুরু হয় কি, কন্ট্রাকশন, বা ভেন্ট্রিকলে তখন সিস্টল শুরু হয়। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে ওই 70% ফিল আপ হওয়ার পর থেকে এই ভেন্ট্রিকুলার ডায়াস্টল শুরু হয়েছে, আচ্ছা, ভেন্ট্রিকুলার ডায়াস্টল শুরু হয়েছে। সরি, এটা ভেন্ট্রিকুলার ডায়াস্টল হবে না, এটা ভেন্ট্রিকুলার সিস্টল হবে। এটা চিত্রটাতে ভুল লেখা আছে, এই ভেন্ট্রিকুলার সিস্টল হবে এবং ভেন্ট্রিকুলার সিস্টল শুরু হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে এই চক্রটাতে দেখা যাচ্ছে যে অলিন্দের প্রসারণ ঘটছে, অন্যদিকে কী হচ্ছে, অলিন্দ যখন প্রসারিত হচ্ছে, অলিন্দের যখন প্রসারণ ঘটছে তখন হচ্ছে কি, এইখানে যে ভেন্ট্রিকলটা আছে, ভেন্ট্রিকুলার ডায়াস্টল ঘটছে। এই ভেন্ট্রিকুলার সিস্টল হচ্ছে এবং এর ফলে এই সিস্টলটা কতক্ষণ ধরে চলছে, এই ভেন্ট্রিকুলার সিস্টলটা চলছে 3 সেকেন্ড ধরে, 0.3 সেকেন্ড, 0.3 সেকেন্ড ধরে চলছে ভেন্ট্রিকুলার সিস্টল। অন্যদিকে কী হচ্ছে, এই 0.3 সেকেন্ড হওয়ার পরই এই যখন ব্লাডটা আমাদের এখানে এখানে যে মহাধমনী থাকে, অ্যাওটা সেমিলুনার ভালভ দিয়ে অ্যাওটার মধ্যে হয়ে আমাদের সমগ্র শরীরে ছড়িয়ে পড়ছে। আর অন্যদিকে এইখানে সাধারণত পালমোনারি আর্টারিয়াম দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং বেরিয়ে যাওয়ার ফলে আমাদের এই রক্তটা যেটা আসছে, এই ডান নিলয়ে থাকা রক্তটা ফুসফুসের দিকে চলে যাচ্ছে। তো এখানে সাধারণত এরপর থেকে কী হয়, আবার ভেন্ট্রিকুলার ডায়াস্টল শুরু হয়, মানে তখন নিলয়ের প্রসারণ শুরু হচ্ছে। ঠিক আছে, এবার আমাদের জানতে হবে যে হার্ট সাউন্ডটা কখন দেখা যায় এবং কোথায় দেখা যায়। আর হার্ট সাউন্ডটা দেখা যায় হচ্ছে যখন আমাদের আর্টেরিয়ামের সিস্টল শুরু হলো, তখন 30% রক্ত লেফট ভেন্ট্রিকলে চলে এলো, এবং লেফট ভেন্ট্রিকলে আসার পর যদি আমরা এই ছবিটা দেখি, তাহলে দেখতে পাবো যে এইখানে যদি এইটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল আসার পর সাধারণত রক্তটা কী হচ্ছে, লেফট ভেন্ট্রিকলে আসলো পালমোনারি ভেন দিয়ে, এই পালমোনারি ভেনের মধ্যে দিয়ে লেফট ভেন্ট্রিকলে আসার পর যখন এটা ফিল আপ হয়ে যায়, অর্থাৎ 100% যখন হয়ে যায়, তখন কী হয়, যখন এখানে 100% হয়ে যায় তখন কী হয়, তখন সাধারণত এইখানে যে ভালভ দুটো আছে, বাইকাসপিড ভালভ যেটা, এই বাইকাসপিড ভালভগুলো একসঙ্গে বন্ধ হয়ে যায়। এবার যখনই বন্ধ হয়ে যায় তখন একটি আওয়াজ হয়, এইটাকে বলে ফার্স্ট হার্ট সাউন্ড। এটাকে ফার্স্ট হার্ট সাউন্ড, যেটাকে আমরা শুনতে পাই লাভ, মানে প্রথমে তাহলে কোনটা বন্ধ হয়ে যায়, বাইকাসপিড ভালভটা বন্ধ হয়ে যায়। বাইকাসপিড ভালভটা বন্ধ হয়ে গেলে এটা সাধারণত আমরা একটা আওয়াজ শুনতে পাই, যেটা ফার্স্ট হার্ট সাউন্ড বলে, যেটাকে লাভ বলা হয়, লাভ। এবং পুনরায় কী হয়, রক্তটা এর মধ্যে প্রবেশ করে, সম্পূর্ণ রক্তটা এই লেফট ভেন্ট্রিকলের মধ্যে প্রবেশ করে। আর ঠিক তার পাশে একই অনুরূপভাবে থার্ড ভেন্ট্রিকল, এখানে যে ত্রিপত্ত কবাডিক আছে, এই ত্রিপত্ত মানে ট্রাইকাসপিড ভালভ যেটা, সেই ট্রাইকাসপিড ভালভটা বন্ধ হয়, তখনও ওই একই শব্দ শোনা যায়, লাভ বলে, ফার্স্ট হার্ট সাউন্ড। এবং এইখানেও যখন রক্তটা পরিপূর্ণ হয়ে যায় তখন এইবার আর কী হয়, এবার তখন স্ট্রেচ ফিলিং হয় এই মাসেলগুলোতে, হার্ট মাসেলগুলোতে যখন স্ট্রেচের ফিলিং হয়, তখন কী হয়, তখন স্টিমুলাস আসে বাইরে থেকে, এবং স্টিমুলাস আসার ফলে এই মাসেলগুলো কী করে, কন্ট্রাক্ট করা শুরু করে, এবং মাসেলগুলো কন্ট্রাক্ট করা শুরু করলে এই রক্তটা সাধারণত এইখানে, মানে ডান নিলয়ের ক্ষেত্রে পালমোনারি আটারি, এবং বাম অলিন্দের ক্ষেত্রে অ্যাওটা বা মহাধমনীর মধ্যে দিয়ে, এই যে অ্যাওটা, এই মহাধমনীর মধ্যে দিয়ে বেরিয়ে যায়। এবং এইখানে সাধারণত থাকে সেমিলুনার ভালভ। কী ভালভ থাকে? সেমিলুনার ভালভ। সেমিলুনার কারণ বলতে চাঁদের মতো দেখতে হয়, অর্ধচন্দ্রাকৃতি, তাই জন্য সেমিলুনার ভালভ থাকে। এই সেমিলুনার ভালভটা কী হয়, তখন
প্রথমে খোলা থাকে এবং পরবর্তীতে কী হয়, রক্তটা যখনই এর মধ্যে দিয়ে বেরিয়ে যায়, রক্তটা সাধারণত পুনরায় যেন না ফিরে আসতে পারে হার্টের মধ্যে, সেই দিকে লক্ষ্য রেখে এই হার্টের যে ভালভগুলো, সেই সেমিলোনার ভালভগুলো কী হয়, বন্ধ হয়ে যায়। যখন সেমিলোনার ভালভগুলো বন্ধ হয়, তখন আবার দ্বিতীয় যে হার্ট সাউন্ড, সেই দ্বিতীয় হার্ট সাউন্ড পাওয়া যায়। সেই দ্বিতীয় হার্ট সাউন্ডের নামটা কি, আমরা এটাকে সেকেন্ড হার্ট সাউন্ড বলি। সেকেন্ড হার্ট সাউন্ড বলি। এই সেকেন্ড হার্ট সাউন্ডের নাম হচ্ছে ডাব। সাধারণত এইটা হচ্ছে এই দুটো হার্ট সাউন্ড। আমাদের হার্টের মধ্যে টোটাল 4টে হার্ট সাউন্ড শোনা যায়। হ্যাঁ, আমাদের টোটাল হার্ট সাউন্ড শোনা যায় 4টে। কিন্তু আমাদের এবারের সিলেবাসে যেহেতু দুটো হার্ট সাউন্ড আছে, সেটা হচ্ছে লাভ একটা, ডাব একটা। ওর জন্য আমরা লাভ ডাবটাই বললাম। তাহলে লাভ ডাবটা যদি আমরা রিকল করে নিই, এই কোথা থেকে পাওয়া যায় বা কোথায় দেখা যায়, সেটা হচ্ছে তাহলে প্রথমে হচ্ছে এই রক্তটা যখন অলিন্দ থেকে উভয় অলিন্দ থেকে নীলয়ে প্রবেশ করে, তখন কী হয়, উভয় অলিন্দ থেকে নীলয়ে প্রবেশ করলে এইখানে যে বাইকাসপিড ট্রাইকাসপিড ভালভ বন্ধ হয়। ট্রাইকাসপিড ভালভ বন্ধ হওয়ার ফলে আমরা ফার্স্ট হার্ট সাউন্ড শুনতে পাই। এবং অপরদিকে যখন এখানে রক্তটা ফিল আপ হয়ে যায় এবং রক্তটা যখন পুনরায় সমগ্র ছড়িয়ে যাওয়ার জন্য ধমনী এবং শিরাগুলির মধ্যে দিয়ে বেরোয়, পালমোনারি আর্টারি এবং হচ্ছে কি অ্যাওর্টা বা মহাধমনীর মধ্যে দিয়ে বেরোয়, তখন এখানে সাধারণত সেমিলোনার ভালভগুলো খোলা থাকে। রক্তটা বেরিয়ে যাওয়ার পর কী হয়, রক্তটা বেরিয়ে যাওয়ার পর এই সেমিলোনার ভালভগুলো বন্ধ হয়ে যায়। এই সেমিলোনার ভালভগুলো বন্ধ হয়ে গেলে আমরা আরেকটা হার্ট সাউন্ড পাই। সেই হার্ট সাউন্ডটাকে কী বলে, ডাব বলে। ডাব বলে। তো এটাই হচ্ছে আমাদের হোল কনসেপ্ট। আর কিছু নেই, আরও ডিটেলসে কনসেপ্টটা আছে, জাস্ট এটা আমি এমনি বলে বেরিয়ে যাচ্ছি। তো এটাই। এবারে যদি আমরা একটু হার্ট সাউন্ডটা শুনে নিই, তাহলে হার্ট সাউন্ডটা এরকম শুনতে হয়।